আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে দুইটা ক্যান রয়েছে। এই দুইটা ক্যানে লুব অয়েল রয়েছে। তো আমার এটা পাশে দেখতেছেন যে এটা একটা ডিজে অর্থাৎ ডিজেল জেনারেটর 30 kVA। তো এর আজকে শিডিউল করব আসলে। তো শিডিউল আমরা বলে থাকি, কিন্তু জায়গা ভেদে এর নামটা ভিন্নভাবে মানে আখ্যায়িত করে। যেমন আমরা ফ্যাক্টরিতে শিডিউল মেনটেন্যান্স বলি, এখানে আমি যেখানে বর্তমান চাকরিরত আছি এখানে আসলে বলে এরা পিএম, মানে এদের ভাষায় এই সেক্টরে। অর্থাৎ ইডুটকো রবি প্রজেক্টে এই শিডিউল মেনটেন্যান্সকে এরা পিএম বলে। পিএম অর্থাৎ পিরিয়ড মেনটেন্যান্স, মানে কিছু সময় পর পর একটা যে 200, 250 বা 300 বা 400, 500 ঘন্টা পর পর যে মেনটেন্যান্স করা হয় তাকে পিরিয়ড মেনটেন্যান্স, এদের ভাষায় পিএম বলে বা পিরিয়ড মেনটেন্যান্স। এখানে মূলত 250 ঘন্টা পর পর মেনটেন্যান্স করতে হয়, এই পিএমটা করতে হয়। আবার জিপি প্রজেক্টে যারা কাজ করছে তাদেরকে আবার আরএমএস বলতে হয়। আরএমএস অর্থাৎ রুটিন মেনটেন্যান্স সিস্টেম। তো এই রুটিন মানে নির্ধারিত টাইম অনুযায়ী রুটিন করে এটা মেনটেন্যান্স করে। তাহলে আমরা জানলাম পিএম বলে, মানে শিডিউল মেনটেন্যান্সকে পিএম বলে আবার আরএমএসও বলে বা ফ্যাক্টরিতে শিডিউলও বলে। তো এই যে দেখতে পাচ্ছেন যে দুইটা ক্যান, এই দুই ক্যানে লুব অয়েল আছে। এই আমরা অনেকে এই লুব অয়েলকে মোবিল বলি। আসলে মোবিল তো বলা যাবে না, কী কারণে বলা যাবে না, এর আগে বলা হয়েছে। তো দেখুন, ক্যালটেক্স ডেলো গোল্ড আলট্রা SAE, হ্যাঁ, 15 থেকে 40, মানে 15 থেকে 40 মাল্টিগ্রেড API CL4। তো এই SAE 15 থেকে 40 এর অর্থ কি বোঝাইতেছে? আসলে ডিজেল জেনারেটরে একরকম লুব অয়েল ব্যবহার করা হয়, পেট্রোল ইঞ্জিনে আরেক রকমের লুব অয়েল ব্যবহার করা হয়। তো এখানে বলছে যে মাল্টিগ্রেড, অর্থাৎ মাল্টিগ্রেড বলতে আমরা বুঝবো যে মাল্টিগ্রেড বলতেই যে একবারে সব কিছু ক্লিয়ার হচ্ছে তা না। মাল্টিগ্রেড অর্থাৎ এটা হচ্ছে শীতেও ব্যবহার করা যাবে, গরমেও ব্যবহার করা যাবে, কিন্তু এটা সব ইঞ্জিনে ব্যবহার করা যাবে না। যেমন পেট্রোল ইঞ্জিনে এটা ব্যবহার করা যাবে না। পেট্রোল ইঞ্জিনে মূলত 20-50 ব্যবহার করা হয়। কারণ এটা 15 থেকে 40 আর হচ্ছে পেট্রোলের 20 থেকে 50। তাহলে এটা ডিজেলে এটা ব্যবহার করা হচ্ছে, পেট্রোলে ওইটা ব্যবহার করা হচ্ছে। তার কারণটা কি? আসলে মূলত কারণটা কি? হ্যাঁ, তো আসলে এই কারণটা বিশ্লেষণ করব। তো এই কারণটার মধ্যে হচ্ছে ডিজেল যেগুলো জেনারেটর সেগুলোর আসলে সিআই ইঞ্জিন, এদের তাপ বেশি হয়, ঘর্ষণ বেশি হয়, ফলে এর ভিসকোসিটি বা আঠালোত্ব বেশি প্রয়োজন হয়। এর মানে গ্র্যাভিটিটা অনেক মানে ঘন। আর যেগুলো পেট্রোল ইঞ্জিন এগুলোর আসলে মানে তাপ কম উৎপন্ন হয়, এর ঘর্ষণ সহগটা কম। এই ঘর্ষণ সহগ কমের কারণে পেট্রোল ইঞ্জিনে আপনার 20 থেকে 50 ব্যবহার করে। তো এখন প্রশ্ন আসতে পারে লুব অয়েলের কাজ কী? আসলে লুব অয়েলের কাজ অনেক কাজ। লুব অয়েলের মূলত আপনি প্রশ্ন করতে পারে লুব অয়েল কাকে বলে? আপনি কি লুব অয়েলের মূল কাজ কী? এক কথায় উত্তর দিতে হবে। লুব অয়েলের কাজ কিন্তু অনেকগুলো।
কিন্তু মূল হেডলাইন একটি কথায় উত্তর দিতে হবে। বা লুব অয়েল কাকে বলে, এটা প্রশ্ন আসতে পারে বা করে থাকে। তাহলে আমরা উত্তর কিভাবে করব? যে লুব অয়েল হচ্ছে দুটি তলের মধ্যবর্তী ঘর্ষণ সহ কমানোর জন্য যে তরল পদার্থ ব্যবহার করা হয় তাকে আমরা লুব অয়েল বলবো বা লুব অয়েল বলি বা লুব অয়েল বলে। তো মূলত এর কাজ হলো ঘর্ষণ সহগ কমানো, মানে পিচ্ছিল করার ফলে কিন্তু ঘর্ষণ সহগটা কমে যায়। ওর ভিতরে সারফেসে যে ঘর্ষণের ফলে যে তাপটা মানে তৈরি হয়, এই ঘর্ষণটা কমানোর জন্য এই লুব অয়েলটা ব্যবহার করা হয়। এই ঘর্ষণ কমানোর জন্য প্লাস হচ্ছে আপনার আরও কাজ করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ইঞ্জিনের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখে, মরিচা থেকে রক্ষা করে, ইঞ্জিনকে জ্বলে যাওয়া পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে, ইঞ্জিনের মেকানিক্যাল ইফিসিয়েন্সি বৃদ্ধি করে, ইঞ্জিনের বিভিন্ন যে মুভিং পার্টসগুলো এই পার্টসগুলোকে সচল রাখে। তারপরে আপনার ইঞ্জিনের যে মেকানিক্যাল ইফিসিয়েন্সি সবসময় ধরে রাখার চেষ্টা করে। যদি এই লুব অয়েল কম হয়ে যায় তাহলে ইঞ্জিনের টেম্পারেচার বেড়ে যাবে, ফলে ইঞ্জিনের মেকানিক্যাল ইফিসিয়েন্সি কমে যাবে। তো আমাদের ইঞ্জিনের লুব অয়েল একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস বা গুরুত্বপূর্ণ পার্ট। এই যে এখানে লেখা দেখতেছেন SAE। এই SAE আসলে SAE এর অর্থ আসলে অনেকে জানে না। এই SAE এর অর্থ হচ্ছে সোসাইটি অফ অটোমোটিভ ইঞ্জিনিয়ার। তো এই এই সোসাইটি অফ অটোমোটিভ ইঞ্জিনিয়ার এই ইয়া থেকে মানে সংগঠন থেকে এটা ভাগ করে দেখি যে কোন ইঞ্জিনের জন্য কোন গ্রেড বা কী ইয়ে করতে হবে। এই লুব অয়েলের কিন্তু আবার ইন্টারন্যাশনাল একটা ইয়ে নিতে হয়, মানে লাইসেন্স থাকে, সনদ থাকে। হ্যাঁ, তো ইন্টারন্যাশনাল বাজারে মানে আন্তর্জাতিক বাজারে যদি মার্কেট করতে যায় তাহলে অবশ্যই SAE এরিয়া থাকতে হবে। তারপর ISO, হ্যাঁ, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্গানাইজেশন। তো এই এই জিনিসগুলা মানে এই লুব অয়েলের কাজ বা তথ্য আজকে জানালাম। এর আরও অনেক কথা আছে, এই কথাগুলো বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে। তো আজকে এটুকুই। আগামীতে আরেকটা কোনো টপিক নিয়ে আলোচনা করবো। এই লুব অয়েল নিয়ে আরও অনেক কথা আছে, সেগুলো নিয়ে আলোচনা করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার মানে ভিডিও শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।